আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? র‍্যাংস স্মার্ট মার্কেট ব্রাঞ্চ থেকে আমি সেলস এক্সিকিউটিভ আব্দুল আল আমিন বলছি। আজকে আমি আপনাদেরকে এলজির এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটার সাথে পরিচিত করে দিতে চাচ্ছি। আপনি এলজির এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটিতে কী পাচ্ছেন? প্রথমেই দেখি এর আকর্ষণীয় ডিজাইন, সাথে পাচ্ছেন আপনি স্টেনলেস স্টিল ড্রাম। আচ্ছা, এখানে ফ্যাসিলিটি হিসেবে কী পাচ্ছেন? প্রথমত এলজির এই মডেলটি আপনার 9 কেজি একটি ওয়াশার, 9 কেজির ওয়াশিং মেশিন। বাট আপনি যদি এখানে 6 কেজি আন্দাজ কাপড় দেন অ্যাট এ টাইম, আপনি ওয়াশিং এবং ফুল ড্রাই একসাথে পাচ্ছেন। আপনি এলজিতে অপারেটিং মোড হিসেবে কয়েকটা আলাদা আলাদা ধরন পাচ্ছেন। তাছাড়া এলজির স্পেশালিটিটা কী? আপনি এলজিটা কেন কিনবেন? এলজির স্পেশালিটিটা হচ্ছে এলজি আপনার ডিরেক্ট ড্রাই ওয়াশিং মেশিন। সাধারণত আপনার আপনার যে আমাদের হাফটা আছে, যে টাপটা আপনার কাপড়টা ওয়াশ করে, সেটা বেশিরভাগ অন্যান্য ওয়াশিং মেশিনে আপনি পাবেন আপনার ট্রান্সমিশন বেল্টের মাধ্যমে আপনার ওয়াশিং মেশিন সেই টাপটাকে রোটেট করে। বাট এলজির ভিতর আপনি যেটা পাচ্ছেন, এলজিটা হচ্ছে সরাসরি আপনার মোটর ড্রাইভ। আপনার যে মোটরটা আছে সেই মোটরটা সরাসরি হাফটার সাথে কানেক্টেড, যার ফলে কোনো প্রকার ট্রান্সমিশন লসটা হচ্ছে না, প্রপার পাওয়ারটা আপনি পাচ্ছেন, যার ফলে আপনার কাপড়টা এক্সট্রা ক্লিনিং হচ্ছে। দ্বিতীয়ত, এখানে আপনার ওয়াশিং মেশিনে এআই টেকনোলজি ইনবিল্ড করা আছে, যার ফলে আপনি কাপড়ের যে আপনার গুণগত মান সেটাকে অক্ষুণ্ণ রেখে প্রত্যেকটা কাপড়ের জন্য কী ধরনের ওয়াশ ফ্যাসিলিটির প্রয়োজন মেশিনটা সেটা প্রোভাইড করতে পারবে। তাছাড়া পাচ্ছেন আপনি টার্বো ওয়াশ। টার্বো ওয়াশটা কেন প্রয়োজন? দেখা যাচ্ছে আপনার মোটর যেটা আছে সেটা যদি ড্রামটাকে শুধু এক সাইডেই রোটেট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাপড়ের ওয়াশটা প্রপারলি পাবেন না। টার্বো ওয়াশটার ফলে আপনার ড্রামটা যদি লেফট টু রাইট রোটেট করে, টার্বো ওয়াশের ফ্যাসিলিটির মাধ্যমে এটা রিভার্স রোটেট হবে, যার ফলে আপনি কাপড়টা এক্সট্রাভাবে ক্লিনিং পাচ্ছেন। তাছাড়া এটাকে আপনি ওভার দ্য ফোন মোবাইলের মাধ্যমে আপনি অপারেট করতে পারছেন, যেহেতু এটা একটা স্মার্ট জিনিস। এটা আপনি অ্যাপসের মাধ্যমে আপনি বাসার বাইরে থেকে ওটাকে আপনি ওয়াশিং প্রসেসটাকে আপনি চালাতে পারবেন। এছাড়া এখানে রয়েছে স্মার্ট থিং। স্মার্ট থিংয়ের মাধ্যমে আপনি অ্যাপসের মাধ্যমে প্রোভাইড করে এই সকল সুবিধা, সেই অ্যাপসটাকে বলা হচ্ছে আপনার স্মার্ট থিং। তাছাড়া আপনার এক্সট্রা যে ফ্যাসিলিটি আপনি এই ওয়াশিং মেশিনগুলোতে পাবেন সেটা হচ্ছে আপনার হিট ওয়াশ। আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা নেওয়ার মেন পারপাসটা হচ্ছে আপনার ওয়াশিং কোয়ালিটি। আপনি একটা ওয়াশিং মেশিন নেওয়ার মূল রিজনটা হচ্ছে আপনি যদি গুড ওয়াশিং না পান, সেক্ষেত্রে মেশিনটা আপনার কিন্তু ওটিট না। আপনি এখানে স্টিম ওয়াশ এবং হিট ওয়াশ পাচ্ছেন। দেখা যায় আমাদের অনেকেরই হসপিটালাইজড পেশেন্ট থাকে বা অনেকের স্কিন ডিজিজ থাকে, যার ফলে সেই কাপড়গুলোকে এক্সট্রা কেয়ারের সাথে আমার ওয়াশ করতে হয়, যার জন্য গরম পানির প্রয়োজন হয়। আপনি গরম পানি করে ওয়াশ করাটা একটা দেখা যায় ডিফিকাল্টিস বা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, অনেক অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেক্ষেত্রে আপনি যদি একটা ফ্যাসিলিটি হিট ওয়াশটা এখানে পান, সেক্ষেত্রে আপনার কষ্টটা মেশিনটা আরেকটু লাঘব করতে পারবে। সেক্ষেত্রে হিট ওয়াশটার মাধ্যমে আপনার কাপড়টা যেমন এক্সট্রা ক্লিনিং হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আপনার কষ্টটাও লাঘব করছে। এছাড়াও এই মেশিনে আরও অনেক ফ্যাসিলিটি আছে, তার মাধ্যমে আর একটা জিনিস আমি যেটা আপনাদেরকে উল্লেখ করলেন না, একদম না, সেটা হচ্ছে যে আপনার টাপ ক্লিন। দেখা যায় আপনি আপনাকে ক্লিন রাখতে বা আমি আমাকে ক্লিন রাখার জন্য প্রয়োজন ডেইলি একটা বাথ বা আমরা একটা ডেইলি শাওয়ার নিই। ঠিক তেমনই মেশিনটাকে ক্লিন রাখাও তো আমার দায়িত্ব, কারণ মেশিনটা আমার সব ময়লা কাপড়টাকে কিন্তু ক্লিন করছে। এটাতে দেখা যায় অনেক প্রকার ময়লা, ছোট ছোট আপনার বালির টুকরা বা আদার্স জিনিস আটকে থাকে। যে তার জন্য এটাকে ক্লিন রাখার জন্য আমার একটা, যদি আমি রিসাইকেল 15 ডেজ অথবা 13 ডেজ অন্তর অন্তর একটা টাব ওয়াশ দিই, টাব ওয়াশটা দিলে আমার মেশিনের লাইফ সাইকেলটা একটু বেটার পাচ্ছি। এখানে আপনি ডিলেইং পাচ্ছেন। ডিলেইংয়ের ফলে আপনি ওভার দ্য ফোন স্মার্ট থিং অ্যাপসটাকে মেনটেন করে, সাপোজ আপনি অফিস গোয়িং পারসন অ্যাজ লাইক মি, আপনি বাসা থেকে আপনার অফিসে যেতে লেট হচ্ছে বা অফিস থেকে বাসা আসতে লেট হচ্ছে, আপনি আপনার অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ওয়াশিং কমান্ড দিয়ে রাখতে পারছেন। আপনি বাসায় আসতে আসতে আপনার কাপড়টা ওয়াশ এবং ড্রাই দুটোই প্রপারলি পাচ্ছেন, জাস্ট এসে একটু কষ্ট করে মিলে দিবেন। তো আজকে এখানেই, আর অন্য একদিন আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।